আসসালামু আলাইকুম। আজকে আমাদের গন্তব্য ড্রিম ওয়ার্ল্ড পার্ক, হাজারিবাগ, ঢাকা। এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব এই পার্ক ভ্রমণের আদ্যোপান্ত। আর সম্পূর্ণ ভ্রমণ জুড়ে আপনাদের সাথে আছি আমি আলিমুর রেজা। ঢাকার আজিমপুর বাস স্ট্যান্ড থেকে শুরু হলো আমাদের এবারের যাত্রা। এবারে আমার ভ্রমণ সঙ্গী মামাতো ভাই রাকিব ও তার পরিবার। ঢাকার আজিমপুর, মোহাম্মদপুর বা ধানমন্ডি থেকে ব্যক্তিগত গাড়ি, সিএনজি বা রিকশায় চড়েও খুব সহজে যাওয়া যাবে ড্রিম ওয়ার্ল্ড পার্কে। আমরাও আজিমপুর থেকে সেকশন হয়ে সদরঘাট গাবতলী রাস্তা ধরে ছুটে চলেছি। কিছু দূর পথ এগোলেই যেতে হবে বাম পাশের ঝাউচর কাঁচা বাজার রোডে। তারপর সামান্য পথ এগোলেই হাতের ডান পাশে অবস্থিত ড্রিম ওয়ার্ল্ড পার্ক। আমাদের আজিমপুর থেকে আসতে সময় লাগলো মাত্র ২০ মিনিটের মতো। সিংহদ্বার খচিত প্রধান ফটক দৃষ্টি কাড়ার মতো। পার্কের প্রবেশমুখে আছে বিনামূল্যে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। এই পার্কে জনপ্রতি প্রবেশ মূল্য ৫০ টাকা। ৩ বছরের নিচের বয়সীদের প্রবেশ ফ্রি। তাছাড়া এখানে বিভিন্ন প্যাকেজেও প্রবেশ করা যাবে। পার্কে প্রবেশ করলেই প্রথমেই চোখে পড়বে পুরো পৃথিবী মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের ছদরুল ভাই। তারপর হাতের ডান পাশে আছে একটি 3D সিনেমা হল, যেখানে জনপ্রতি মাত্র ৫০ টাকার টিকিটের বিনিময়ে দেখতে পারবেন একটি 3D সিনেমা। সিনেমা হল থেকে বেরিয়ে প্রথম যে রাইডটি পাবেন সেটি হলো কিডস ট্রেন। এটি চড়তে হলে গুনতে হবে জনপ্রতি ৫০ টাকা। তারপর হাতের বাম পাশে আছে ডোরেমন প্লেন। ৫০ টাকার বিনিময়ে চড়ে নিতে পারবেন এই প্লেনে। তবে যাদের ঘুরলে আমার মতো মাথা ঘোরে তাদের এটাতে না চড়াই উত্তম। এখানে বেড়াতে এসে তোমার কেমন লাগছে? অনেক ভালো লাগছে। তোমার বন্ধু বান্ধব যারা আছেন, আত্মীয় স্বজন যারা আছেন, তাদেরকে আসতে বলবা? হ্যাঁ, বলবো। এখানে আসলে অনেক মজা আছে, অনেক রাইড আছে, আমার অনেক ভালো লাগছে। তারপর একটা ভূতের বাসা মুভি অনেক ভালো। তারপর হাতের বাম পাশে আছে আরেকটি ইভেন্ট, যার নাম বাম্পার কার। কার প্রতি ভাড়া ৫০ টাকা। তবে একসাথে ২ থেকে ৩ জন বসা যাবে এই রাইডে। ৪৫ কাঠা জমির উপর গড়ে তোলা হয়েছে এই পার্কটি। পার্কটি আয়তনে ছোট হলেও অনেক পরিপাটি, সুসজ্জিত এবং বিভিন্ন রাইড ও ইভেন্টে ঠাসা। বলতে গেলে কর্তৃপক্ষের আন্তরিকতার ছোঁয়া আছে সব ক্ষেত্রে। পাশে আছে মহিলা ও পুরুষদের জন্য আলাদা বাথরুমের ব্যবস্থা। এছাড়া এখানে নামাজের ব্যবস্থাও আছে। এবারে আমরা প্রবেশ করব একটি গুহাতে, যেখানে গেলেই চড়তে পারবেন ফ্যান্টাসি ট্রেনে। জনপ্রতি ৫০ টাকা দিয়ে উপভোগ করতে পারবেন রোমাঞ্চকর এক ট্রেনের জার্নি।
এবারে পালা টর্নেডো রাইডে চড়ার। আমার মাথা ঘুরবে বলে রাকিবকে পাঠিয়ে দিলাম তার পরিবার সহ। তারপর চড়া হলো ম্যাজিক কাপে। এই দুটি রাইডের জন্য আলাদা করে 50 টাকা করে দেওয়া লাগবে। এখানে আছে একটি রোলার কোস্টার। যান্ত্রিক ত্রুটির কারণে এটি সাময়িক বন্ধ আছে, তাই এবারের পালা জনপ্রতি 50 টাকার বিনিময়ে ক্যাটারপিলারে চড়ার। এখানে আছে একটি ছোট পুকুর। সেই পুকুরে রং বেরঙের বাহারি মাছের বিচরণ সত্যি আপনাকে মুগ্ধ করবে। তারপর ছাড়া হলো পানির ফোয়ারা। পানির কলকলো রিমঝিম শব্দ আর রঙিন মাছেদের বিচরণ, সেই সাথে বিভিন্ন রাইডের গান, সব মিলিয়ে রোমাঞ্চকর একটি পরিবেশ। ছোট্ট শিশু, ছেলেমেয়ে বা পরিবার পরিজন নিয়ে একটি আনন্দঘন দিন কাটানোর আদর্শ স্থান এই পার্ক। তারপর একে একে চড়ে নিলাম পাইরেটস শিপ, জাম্পিং প্যাড এবং ফেরিস হুইলে। পার্কে কর্মরত ও দায়িত্বশীল সকল স্টাফদের ব্যবহার ছিল অনেক আন্তরিক। এখানে কর্মরত বেশিরভাগ স্টাফ ও রাইড অপারেটর নারী, ফলে পার্কে পুরুষদের পাশাপাশি নারীদেরও কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। বিষয়টি ভালোই লাগলো। ভিতরে হাতটা বাই করেন এই হুইলের উপর থেকে এক ঝলকে দেখে নেওয়া যায় পার্কের মনোরম দৃশ্য। এক পাশ থেকে দেখা যায় ওয়াটার পার্ক। এখানে আছে একটি সুবিশাল ওয়াটার পার্ক। এবার আমরা প্রবেশ করব ওয়াটার পার্কে। বড়দের সুইমিং সহ জনপ্রতি প্রবেশ মূল্য 300 টাকা আর ছোটদের 200 টাকা। সুইমিং কস্টিউম ভাড়া 50 টাকা এবং লকার ভাড়া 50 টাকা। এখানে ছোট বড়দের জন্য আলাদা 3টি স্বতন্ত্র সুইমিং পুল আছে। আছে চেঞ্জ রুম, লকার ও টয়লেটের ব্যবস্থা। আছে সুইমিং পুলের সাথে অনেকগুলো রাইড। একবার প্রবেশ করে সুইমিং করা যাবে মিনিমাম 2 ঘন্টা বা তারও বেশি সময়। আমাদের ফ্লাইং বার্ড চ্যানেলে আপনাকে স্বাগতম। কতক্ষণ পর্যন্ত এই সুইমিং পুল ব্যবহার করতে পারবে? এটা আমাদের আনলিমিটেড। তারপর আমরা একটা নির্ধারিত সময় দিয়ে 2 ঘন্টা, আমাদের মনে 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা গোসল করে এবং আনলিমিটেডই গোসল চলে। এটা টিকিটে আমাদের 2 ঘন্টা লেখা আছে।
এখানে কি কস্টিউম ফ্রিতে দেওয়া হয় নাকি কস্টিউম ভাড়াতে পাওয়া যায়? কস্টিউম ভাড়াতে পাওয়া যায়, সেহেতু 50 টাকা করে। আর লাইফ জ্যাকেট, টিউব এটা ফ্রি। আর এখানে যে লকারগুলো মানে পার্সোনাল বিলঙ্গিংনেস বা পার্সোনাল জিনিসপত্র রাখার জন্য যে লকার, এগুলো কি বিনামূল্যে ব্যবহার করতে পারে নাকি এগুলোর জন্য চার্জ করা হয়? না, এটার একটা মূল্য আছে 50 টাকা করে। প্রত্যেক লকারে মনে করে যে 50 টাকা করে ফি দিতে হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের চ্যানেলকে অনেক সময় দিলেন, আপনি ভালো থাকবেন। ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ, আপনার চ্যানেলকে ধন্যবাদ। এখানে রাইডগুলোর মধ্যে আরও আছে সুইং চেয়ার, মেল্ট ডাউন, আছে মেরিগো রাউন্ড। এগুলোতে চড়তে হলে প্রতিটি রাইডের জন্যে গুনতে হবে 50 টাকা করে। এখানে যারা ভ্রমণ করতে আসেন বা দর্শনার্থী আসেন তাদের জন্য কি কি রাইডের ব্যবস্থা আছে? এখানে আমাদের টোটাল প্রায় 17টার মতো রাইড আছে। এই পার্কটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে? এটা আমাদের সকাল 10টা থেকে রাতের 8টা পর্যন্ত। সপ্তাহের প্রতিদিনই পার্ক খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। আপনাকে অনেক ধন্যবাদ। জি ধন্যবাদ। আরও আছে বুল রাইড। এই বুল রাইডে চড়ে আমি একটু রোমাঞ্চকর অনুভূতি নিয়ে নিলাম। আনন্দ হলো, রোমাঞ্চ হলো। এবার মনে একটু ভয় ঢোকাতে হবে, আর তার জন্যে আমাদের প্রবেশ করতে হবে স্ক্যারি হাউজে। ভয় পেতে হলেও গুনতে হবে জনপ্রতি 50 টাকা। ভিতরের আবহ ও পরিবেশটা অনেকটা ভীতিকর হলেও মিউজিকটা ততটা ভয়ের ছিল না। এখানে যদি একটু বেশি ভয়ঙ্কর কোনো মিউজিক যুক্ত করা যায় তাহলে পরিবেশটা আরও একটু ভুতুড়ে হবে। গা ছমছমে পরিবেশ থেকে বেরিয়ে এবারে পালা কেবল কারে ওঠার। সামান্য পথ অতিক্রম করে ফিরে আসতে হলে গুনতে হবে জনপ্রতি 50 টাকা। এই কারে চড়ে দার্জিলিংয়ের রোপওয়ের কথা মনে পড়ে গেল। কেবল কার থেকে নেমে এবার আমরা প্রবেশ করব কিডস জোনে। জোনে থাকা প্রত্যেকটি রাইডে চড়তে হলে গুনতে হবে 40 টাকা করে, আর সকল রাইড একসাথে প্যাকেজ আকারে নিলে খরচ পড়বে 250 টাকা। এখানে আছে একই সাথে 60 জন বসে খাবার গ্রহণের উপযোগী সুবিশাল ডাইনিং হল। এখান থেকে সুলভ মূল্যে স্ন্যাক্স, সকালের নাস্তা, দুপুর ও রাতের খাবার খেতে পারবেন। আপনাদের এখানে কি কি ফুড কর্নার আছে? আমাদের এখানে টোটাল 2টা ফুড কর্নার আছে, যেখানে একটার মধ্যে ফুচকা সহ বিভিন্ন ধরনের ফাস্ট ফুড আইটেম পাবেন। আর নয়ন্স কিচেন এই দোকানটা সম্পূর্ণ নতুন হয়েছে, গত মাসে চালু হয়েছে। এখানে আপনারা রাইস আইটেম সহ আরও বিভিন্ন ধরনের আইটেম পাবেন, ফাস্ট ফুড, চাইনিজ, পিৎজা, পাস্তা, বার্গার, তারপরে বিভিন্ন ধরনের জুস পাবেন, শেক পাবেন এবং আরও যাবতীয় অনেক ধরনের আইটেম থাকবে। আপনাদের এখানে যে ডাইনিং ক্যাপাসিটি সেখানে একই সাথে কতজন সর্বোচ্চ খাবার খেতে পারে? আমাদের এখানে একই সাথে সর্বোচ্চ 60 জন মানুষ খেতে পারবে। আর আপনারা কি শুধুমাত্র সেট মেনু করেন নাকি কাস্টমাইজ মেনুও করেন?
না, আমাদের এখানে কাস্টমাইজ মেনুও আছে। যদি কেউ বিভিন্ন ধরনের বড় অনুষ্ঠান বা ছোটোখাটো জন্মদিনের অনুষ্ঠান করতে চায়, সেক্ষেত্রে তারা চাইলে মডিফাই বা কাস্টমাইজ করে তারা মেনু বানিয়ে নিতে পারবে। আমরা সেক্ষেত্রে সব ধরনের সাপোর্ট দেব। আর এখানে মিনিমাম খাবারের প্রাইসটা কেমন আর ম্যাক্সিমাম কেমন প্রাইস থাকে, বিশেষ করে যদি কেউ লাঞ্চ ডিনার করতে চাই? আমাদের এখানে সর্বনিম্ন 80 টাকা থেকে ফুড আইটেম শুরু। 80 টাকা থেকে যে কোনো ধরনের, যদি সেট মেনু খেতে চান তাহলে 100 টাকায় ডিম পোলাও আছে, 150 টাকায় চিকেন ফ্রাই এবং ফ্রাইড রাইস, সাথে একটা ড্রিঙ্কস থাকবে। 180 টাকায় আমাদের একটা চাইনিজ সেট প্লেটার আছে, যেটা এখন সবচেয়ে বেশি বিক্রিত প্রোডাক্ট। আর কখনো কখনো কি আপনাদের এখানে আমাদের যারা কাস্টমার আসবেন তাদের জন্য কোনো ডিসকাউন্ট অফার থাকে কিনা? জি, আপনার ইউটিউব চ্যানেল দেখে যদি কোনো কাস্টমার আসে, সেক্ষেত্রে আমরা 10% ডিসকাউন্ট তাকে অফার করব। খুবই ভালো কথা। আমাদের ফ্লাইং বার্ড চ্যানেলের ভিডিও দেখে যারা এখানে আসবেন তারা ফ্লাইং বার্ড চ্যানেলের নাম বলবেন এবং তারা প্রত্যেকটা খাবারের মেনুতে আপনাদের জন্য 10% ডিসকাউন্ট দিবেন, যেটা খুবই ভালো আমার দর্শকদের জন্যে। আমরা এখানেই আজকে দুপুরের খাবার সেরে নিলাম। মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, সালাদ, ডিম ও কোমল পানীয়। খাবারের স্বাদ ও মান ছিল সন্তোষজনক। ফ্রাইড রাইস, ফ্রাইড এগ, চিকেন ফ্রাইড চিকেন আর কি, আর শসা, টেস্টি, সাথে কোল্ড ড্রিঙ্কস এখনো আসে নাই, চলে আসবে। দিবা, খাবার কেমন লাগছে? পুরো ট্যুরে মানে এই ভ্রমণ কেন্দ্রটি দেখার জন্য সার্বিকভাবে উনি সহযোগিতা করলেন আমাদের সাথে। এই জন্য আপনাকে আমাদের ফ্লাইং বার্ড চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ আমাদের পার্কে ভ্রমণ করার জন্য, আমাদের পার্ক ভিজিট করার জন্য। আপনারা সবাই আসবেন, দর্শনার্থী যারা আছে আমাদের পক্ষ থেকে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট পাবেন আপনারা ইনশাল্লাহ, যদি এই চ্যানেলের মাধ্যমে আসেন। এই চ্যানেলটার নাম যদি বলেন আমাদের। থ্যাংক ইউ সো মাচ। তো বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি ড্রিম ওয়ার্ল্ড পার্ক ঢাকা থেকে। দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো স্থানে। ততদিন ভালো থাকবেন। আর ফ্লাইং বার্ড চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে আমাদের ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। লাইক ফলো করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।